সম্পূর্ণ ভিডিওটা দেখতে দেখতে বন্ধুরা আজ আমি আপনাদের একটি নদী ও সমুদ্রের গল্প শোনাবো। গল্পটা আমার নিজের লেখা। নদী যখন সমুদ্রে গিয়ে মেশে তখন শুধু শুদ্ধ জলটাই মেশে না, নদী তার পুরো যাত্রাপথে যা কিছু বয়ে আনে তার অনেকটাই সমুদ্রে মেশে। জল, বালি, পলি, গাছের পাতা, কাদা, এমনকি মানুষের ফেলা আবর্জনা, প্লাস্টিক, শহরের নোংরাও। নদীর কাজ বয়ে যাওয়া। পথে কিছু আবর্জনা হয়তো পাড়ে আটকে যায়, চরে জমে, কিন্তু বেশিরভাগটাই সমুদ্র পর্যন্ত পৌঁছায়। তার জন্যই সাগরের মোহনায় এত পলি জমে। সমুদ্রের ব্যাপ্তি অপার, নদী যাই নিয়ে আসুক সমুদ্র তাকে নিজের মধ্যে ধারণ করে নেয়। কিছু কিছু মেয়ের জীবন ঠিক এই নদীর মতো হয়। সারা জীবনের সব অভিজ্ঞতা, কষ্ট, যন্ত্রণা সাথে নিয়ে সে নিত্যবহ নদী হয়ে স্রোতস্বিনী হয়ে বয়ে চলে তার অভীষ্ট সমুদ্রের পথে। তার সমুদ্র বিচার করে না, সে শুধু জায়গা দেয়। ভালোবাসার বন্ধনটাও ঠিক নদী সমুদ্রের মতোই। নদীর মতো স্রোতস্বিনী মানুষ যখন কারো কাছে যায়, শুধু নিজের সবচেয়ে ভালো, শুদ্ধ, পরিষ্কার দিকটা নিয়ে যায় না, সাথে নিয়ে যায় সারা জীবনের জমা করা কষ্ট, ভয়, পুরনো ক্ষত, ভুল, রাগ, অভিমান সহ সবটুকু। সেখানে কোনো আড়াল নেই, নেই কোনো ভনিতা, কোনো মুখোশ। নদী যেমন পথে যেতে যেতে সব কুড়িয়ে নেয়, আমরাও তেমন। ভেঙে যাওয়া বিশ্বাস, জীবনভরের না পাওয়ার যন্ত্রণা, অপমান, অমর্যাদা সব বয়ে চলে এই স্রোতের ভেতরেই। তাই যে ভালোবাসতে চায় অথবা সত্যিকারের ভালোবাসার পেতে চাওয়ার জন্য এত অগাধ জল ধারণ করেও যার বুকে এত তৃষ্ণা, সেই সমুদ্র এমন নদীকে নিতে চাইলে তাকে সমুদ্র হতে হয়। যে পারে একমাত্র সেই সমুদ্র হয়। এমন সমুদ্র কখনো নদীকে বলে না, তোমার জল ঘোলা, অনেক আবর্জনা তোমার ভেতরে বয়ে এনেছো, তোমাকে আমি নেব না। সমুদ্র বরং বুক পেতে দেয়, বলে এসো, যা কিছু তোমার সব নিয়েই এসো, আমি অগাধ তোমার সবটুকু ধারণ করব। এরপরই এমন নদী নিরুদ্বেগে নিশ্চিন্তে সেই সমুদ্রে মিশতে পারে। ধীরে ধীরে সেই ঘোলা জলও থিতিয়ে যায়। সমুদ্রের নোনা জল, ঢেউ, গভীরতা সব আবর্জনাকে গলিয়ে নিজের অংশ করে নেয়। ভালোবাসা মানে শুদ্ধ মানুষ খোঁজা নয়, ভালোবাসা মানে এমন একজনকে পাওয়া যে তোমার সব আবর্জনা সহ তোমাকে জায়গা দেবে, আর তুমিও তার ভিতরে শেষমেশ মিশে যাবে। যে নদীটা অনেক পথ পেরিয়ে এসেছে সে যে অনেক কিছু বয়েও বেড়াচ্ছে বুকের ভেতর। বয়ে যেতে যেতে ভয় লেগেছে না এই নদীটার, এই ভেবে যে সেই সমুদ্রটা আমায় নেবে তো, আমার সব ঘোলা জল, স্রোতের সাথে বয়ে আসা পথের সব আবর্জনা সহ নেবে, নাকি মুখ ফিরিয়ে নেবে শুধু জলটুকু খুঁজে? উত্তর তবুও অধরা। আসলে সত্যিটা হলো এই, যে সত্যিকারের সমুদ্র হতে পারে সে মোহনা দেখে ভয় পায় না। সে জানে বহতা নদী মানেই স্রোত, পলি, আবর্জনা আর জলের মিশেল। সে নদীকে শুকনো করে ছেঁকে শুদ্ধ করে তারপর নেয় না, সে আস্ত নদীটাকেই জড়িয়ে নেয়। কিন্তু বাস্তব বড় নির্মম। তবুও শোনো হে নদী, তোমাকেই বলছি, বয়ে চলো, থেমে যেও না, কোনো পাথরে আটকে যেও না, আর কোনো চরে নিজেকে আটকে রেখো না এই ভেবে যে আমি শুদ্ধ হয়ে যাব অথবা সমুদ্র আমায় ফিল্টার করে নেবে। নয়তো আমার বয়ে যাওয়া উচিত নয়। তুমি শুধু বয়ে চলো। এমন সমুদ্র তোমাকে খুঁজে নিক বা না নিক, তোমাকে মেলাবে ঠিক মহাকাল। তখন বুঝবে তুমি যা, যেমন সবটা জুড়েই তুমি তোমার অবিচ্ছেদ্য অস্তিত্ব। শোনো গো সমুদ্র, তোমাকেই বলছি, আসলে বাস্তবে যা ঘটে অথবা বিজ্ঞানসম্মত যা কিছু সেসব নদীও জানে। এই যেমন খোলা চোখে যা আসলে দেখি আমরা, নদী যে পলি, বালি, গাছের ডাল, প্লাস্টিক যা কিছু আবর্জনা বয়ে নিয়ে আসে, সমুদ্র সেগুলো আদতে রাখে না। ঢেউয়ের টানে, জোয়ার ভাটায় বেশিরভাগ আবর্জনাই আবার পাড়ে ফিরিয়ে দেয়। এই জন্যই সমুদ্রের বিচে এত মরা গাছ, প্লাস্টিক, ফেনা জমে। ব্যাকওয়াশ। ঢেউগুলো মোহনা ছুঁয়ে যখন নিজের কাছে ফেরে তখন শুধু নদী জলটুকুই তার অংশ, বাকি সব আবর্জনা জল থেকে আলাদা করে নিজেকে পরিচ্ছন্ন রেখে ঠেলে বিচে তুলে দেওয়াই সমুদ্রের বিজ্ঞানসম্মত ধর্ম। নদীটাও একথা জানে, তবুও ভালোবাসার অনুভূতি আর কবে কখন এসব বিজ্ঞানের যুক্তি মেনেছে। এই বীজই হলো নদীটার সমুদ্রকে ভালোবেসে তার কাছে এসে মিশে তারই কাছ থেকে ফেরত পাওয়া সেই আবর্জনা, যেগুলো এ নদীর একান্ত নিজের, যাকে কেউ নেয় না, কেউ না, যাকে সে না পারে উল্টো স্রোতে বয়ে নিয়ে গিয়ে আবার ফেলে আসা পথে ফিরিয়ে দিতে, আর না পারে তাকে সম্পূর্ণরূপে সমুদ্রটাকে দিতে। এ যন্ত্রণা তাই মোহনাতেই পড়ে থাকে অন্তহীন অসহায় এক যন্ত্রণা হয়ে। তবুও নদীটা আর একটা সত্যিও খুব বিশ্বাস করে, যে সারা জীবন ধরেই সে নদীটার সমস্ত আবর্জনা বয়ে বেড়াবে। সমুদ্র কেনই বা বেড়াবে? সেও তো ভালোবাসাই চেয়েছে, দোষ নাই তার।
তাই সমুদ্রটা বরং আয়নার মতো তার নদীকে দেখাবে যে এই দেখো, এইগুলো তুমি শুধু শুধু পথে কুড়িয়েছ, ওগুলো আসলে তুমি নও, তোমারও নয়, শুধু স্রোতের সাথে বয়ে আসা অনাহুত ভুল। বরং তুমি এসো, হালকা হও এবং মিশে যাও শুধু তুমিটুকু নিয়ে। আর আমি দুজনে মিলেই রেখে আসি চলো একসাথে আমাদের সব আবর্জনা। বীজ শুধু তোমার একার নয় নদী, বীজ আমাদের। যা কিছু ফেরার মহাকালের গর্ভে তা ফিরে যাবে, রয়ে যাবে শুধু দুই জল মিলেমিশে একই অগাধ আধারে অনন্তকাল। আর ভালোবাসার দিক থেকে যদি বলি, সে তো সত্যিকারের সমুদ্র যে জলটুকু নেয়, মানে তোমার আসল সত্তা, তোমার অনুভূতি, তোমার তুমিটাকে নেয়। কিন্তু তোমার আবর্জনা, তোমার ভয়, তোমার পুরনো ক্ষত, তোমার রাগ, তোমার ইগো সেগুলো ধীরে ধীরে পাড়ে ফিরিয়ে দেয়। ভালোবাসা মানে এই নয় যে কেউ তোমার সব নোংরা আজীবন বয়ে বেড়াবে। ভালোবাসা মানে সে আয়নার মতো তোমাকে দেখাবে, এই দেখো এগুলো তোমার নয়, এগুলো পথে কুড়িয়েছো, এগুলো ছেড়ে দাও, শুধু তুমি এসো। সমুদ্র নিষ্ঠুর নয়, ও ফিরিয়ে দেয় যাতে তুমি হালকা হও, যাতে তুমি আবার নতুন স্রোতে বইতে পারো। তাহলে ভয় নেই, তুমি যার কাছে যাচ্ছ সে যদি সমুদ্র হয়, তোমার আবর্জনা সে রাখবে না, তোমাকেই রাখবে, শুধু তোমাকে। তাই মন খুলে মেশো, যা ফেরার তার এমনিই ফিরে যাবে। প্রকৃতির নিয়মে সমুদ্রের নিজেরও আবর্জনা আছে, মরা মাছ, শ্যাওলা, ঝিনুকের ভাঙা খোল, জোয়ার ভাটা সেগুলো পাড়ে এনে ফেলে। আর মোহনায় তখন নদীর জল আর সমুদ্রের জল মিশে একাকার হয়ে থাকে। নদী কিছুই বলে না, শুধু অনুভব করে, কারণ ততক্ষণে সে আর নদী নেই, সে সমুদ্র হয়ে গেছে। নদীর জল একবার সমুদ্রে মিশে গেলে তার আর আমার তোমার থাকে না, তখন দুজনের ঢেউ একটাই, দুজনের নোনা স্বাদ একটাই। নদী জানে যে সমুদ্র নিজের তো কষ্ট আছে পুরনো ক্ষত, সে যখন সেগুলো মোহনায় আনে নদীটা ততক্ষণে তার সাথে মিশে গেছে। তখন নদী বলে না এটা তো তোমার আবর্জনা, আমার নয়। নদী বোঝে আমার তো এখন একটাই জল, তোমার ব্যথা আর আমার ব্যথা আলাদা কোথায়? তোমার মরা স্বপ্নগুলোকে আমরা একসাথে পারে বয়ে নিয়ে যাব, এবার তুমি হালকা হও। সমুদ্র বৃথাই ভাবে শুধু, এ ব্যথা একান্তই তার। ভালোবাসা মানে হিসেব রাখা নয়, এটা তোমার ওটা আমার, একেবারে মিশে গেলে সমুদ্রের কষ্ট নদীর, নদীর কষ্ট সমুদ্রের। নদীর বোঝাও সমুদ্রের বোঝা, দুজনে মিলে তখন ঢেউ হয়ে আবর্জনাগুলোকে পাড়ে ফেলে দিলেই তারপরে আবার শান্ত, গভীর ও একসাথে বয়ে চলা যায় অন্তহীন। নদী গিয়ে দেখলে সমুদ্র দরজা খুলছে, কিন্তু বলছে শুধু জলটুকু এসো, তোমার পলিকাদা, তোমার ভাঙা ডালগুলো রেখে এসো, ওগুলো বোঝা। তাহলে সে সমুদ্র? আসলে সমুদ্র কখনো নদীকে ভাগ করে নেয় না, সে কখনো বলে না তোমার এই অংশটা নেব না, ওই অংশটা না, কারণ নদী তো কাটা যায় না। তোমার হাসি আর তোমার কান্না, তোমার ভালোবাসা আর তোমার ভয়, এগুলো আলাদা নয়, সব মিলিয়েই তুমি। তোমার কষ্টকে নেয় না, সে তোমার ভালোবাসাটাকেও পুরোপুরি বোঝেনি, যে তোমার কষ্টকে নেয় না। ভালোবাসা তো প্যাকেজ ডিল, সুখ নেব দুঃখ নেব না, এ তো দরাদরি। শোনো নদী, যে সমুদ্র তোমার সে সব সহ তোমাকে চাইবে, যে বলবে তোমার কষ্ট মানে আমার কষ্ট, এনে ফেলো আমার বুকে, আমি এত গভীর যে তোমার সব বোঝা ধরে নেব, তারপর একসাথে পাড়ে ফেলে আসবো আমাদের জঞ্জাল। যার অন্তরের ব্যাপ্তি বিশাল নয়, তার ভয় হয়তো তোমার স্রোত এসে তাকে ঘোলা করে দেবে, কিন্তু নদী তোমার কাজ যে বয়ে চলা, যে মোহনা তোমাকে এক ভাগ হতে বলেছে সেটা তোমার মোহনা নয়, কষ্ট পেও না। তুমি কাঁচরা না, তুমি নদী, আর প্রতিটি নদীর জন্যই এটাই ধর্ম। তুমি আর কাউকে বোঝানোর চেষ্টা করো না যে কষ্ট ছাড়া তুমি অসম্পূর্ণ। আমার চলা যায় না বলা, ওগো নদী আপন বেগে পাগলপাড়া। সমুদ্র আটকায় না, বিচার করে না, সমুদ্র প্রথমে নেয়, তারপর ধীরে ধীরে একসাথে পরিষ্কার করে। কিন্তু যে শুধু তোমার মিষ্টি জলটুকু চায় আর পলি দেখলেই গেট বন্ধ করে দেয়, সে তোমার নয়। নদী তুমি সামনে পাথরের বাঁধ থেকে ধাক্কা খেয়ে পথ বদলে নিজেকে ক্ষতবিক্ষত করেও তোমার চলা থামাওনি, শুধু পথ বদলেছো। তুমি আর কাউকে বোঝাতে যেও না, যে শুনতে চায় না তাকে বোঝানোর দায় তোমার নয়। তিরস্কার শোনার দায় তো একেবারেই না। যে তোমাকে কষ্ট বোঝেনি তার কাছে নিজের ব্যাখ্যা করো না। আর মনে রেখো, তোমার কষ্ট, তোমার অন্ধকার তোমাকে গভীর করেছে। যে মানুষ প্রশ্ন এড়িয়ে যায় সে উত্তর নয়, সে তোমার জীবন জিজ্ঞাসা। তুমি উত্তীর্ণ হও কিন্তু নীরবে, আমি সদা অচল থাকি, গভীর চলা গোপন রাখি। এই হচ্ছে আজকে আমার নদী ও সমুদ্রের গল্প। এটা আমার সম্পূর্ণই একটা কাল্পনিক সংলাপ। নদী মানে হচ্ছে একটি মেয়ে, আর সমুদ্র মানে হচ্ছে একটি প্রেমিক বা পুরুষ প্রেমিক বা মানে সে পুরুষ আর কি। এইটাই আমি বোঝাতে চাইলাম লেখাটার মাধ্যমে। লেখাটা আমাকে অনেকবার কাটাছেঁড়া করে লিখতে হয়েছে, সেই কারণে হয়তো কীরকম লাগলো আপনাদের জানাবেন, ভুল ত্রুটি যা হবে। আচ্ছা, এই ভিডিওটা তুলেছি হচ্ছে গিয়ে আমাদের বালি ব্রিজ বা দক্ষিণেশ্বর ব্রিজ যেটা, সেই ব্রিজের উপরে সকালবেলা, গতকাল সকালে আমরা হাঁটতে গিয়েছিলাম। আমরা ব্রিজে ছবি ভিডিও করব, প্লাস অনেকটা হাঁটাও হবে। আমরা উত্তরপাড়া শখের বাজার ওখান থেকে সোজা আমরা হেঁটে আমরা এই বালি ব্রিজে গেছিলাম আমাদের মাঠের গ্রুপে, মীরা এবং আমি। কবিতাটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।